একটা ছোট্ট গ্রামে থাকত দুই ভাই, রহিম আর করিম। বাবা মা মারা যাওয়ার পর তারা একে অপরের হাত ধরে মানুষ হল। শৈশব থেকে তারা ছিল একে অপরের সাথী। একসাথে খেলত, একসাথে হাসত, এমনকি কাঁদত। জমি চাষ করত পাশাপাশি। ঘামে ভিজে যাওয়া মাঠে দুই ভাইয়ের হাসিই ছিল তাদের সম্পদ। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। কিন্তু সময় তো আর এক জায়গায় থেমে থাকে না। করিম বিয়ে করল, সংসার বাড়ল, দায়িত্বও বাড়ল। সংসারের খরচ, সন্তানের যত্ন সব কিছু সামলাতে তাকে হিমশিম খেতে হল। একদিন করিম দ্বিধাভরা কণ্ঠে রহিমকে বলল, ভাই, আমরা দুজনেই সমান খাটি, কিন্তু আমার সংসারের খরচ অনেক বেশি। আমি ভাবছি জমিটা ভাগ করে নেই। রহিম কিছুক্ষণ চুপ করে রইল, চোখ নামিয়ে মৃদু হেসে বলল, যা ভালো মনে করিস ভাই, ভাগ করে নেই। পরদিন জমি ভাগ হল, মাঝখানে একটা বেড়া উঠল। তারা আলাদা আলাদা চাষ করল ঠিকই, কিন্তু মনটা কি আলাদা হল? না, হৃদয়ের টান তো একই রয়ে গেল। রাতের বেলা রহিমের ঘুম হল না। সে ভাবতে লাগল, করিম তো সংসার নিয়ে কত খাটে, তারই বেশি দরকার। আমি একা মানুষ, আমার এতটুকুই যথেষ্ট। চুপি চুপি সে কিছু ফসল নিয়ে করিমের ঘরে রেখে এলো। অন্যদিকে করিমও রাতে ভাবল, রহিম তো একা, ওর পাশে তো কেউ নেই। আমার পরিবার আছে, কিন্তু ওর তো ভবিষ্যতের নিরাপত্তা নেই। সেও কিছু শস্য নিয়ে রহিমের ঘরে রেখে এলো। এভাবে চলতে থাকল কদিন। প্রতিদিনই একজন আরেকজনকে লুকিয়ে নিজের সম্পদ দিয়ে যাচ্ছিল, অথচ দুজনেই জানত না আসলে তারা একই কাজ করছে। তারপর এক রাতে চাঁদের আলোয় ঢাকা আকাশের শস্য হাতে নিয়ে তারা দুজনেই বেরোল। হঠাৎ অন্ধকারে মুখোমুখি হল। দুজনেই অবাক হয়ে গেল। হাতের ঝুড়ি, চোখের জল, মুখের হাসি সব মিলেমিশে গেল এক আবেগে। করিম কেঁপে ওঠা কণ্ঠে বলল, তুই ভাই হয়েও আমার চেয়ে আপন। রহিম চোখ মুছতে মুছতে বলল, তুই তো আমার অর্ধেক। সকালের আলো ফুটতেই তারা বেড়াটা সরিয়ে দিল। আবার একসাথে জমি চাষ করল, আবার হাসল, খেলল, গান গাইল। কারণ ভাই মানে শুধু রক্তের সম্পর্ক না, ভাই মানে হল নিঃস্বার্থ ভালোবাসা। সম্পদ ভাগ হতে পারে, কিন্তু হৃদয়, হৃদয় তো কখনো ভাগ হয় না।